আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভ সকাল। আমি আজকে আপনাদেরকে দেখাবো সকালবেলা নদীতে যে ছোট ছোট নৌকাগুলো দেখেন মানুষ নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমাদের আজকের অবস্থান হচ্ছে পাবনা জেলার নগরবাড়ি নদী বন্দর। এদিকে অনেকগুলা বল গেট, বিভিন্ন ধরনের মালামাল নিয়ে সার, সিমেন্ট, চিনি, পাথর, কয়লা এগুলো নিয়ে এখানে আসে সারা দেশ থেকে, এমনকি সিলেট থেকেও আসে। আর এটা হচ্ছে যে আমার জাহাজ, যে বড়টা ঝিনাইদহ, এটা হচ্ছে আমার জাহাজ। পাশে আছে আরো অনেকগুলো বল গেট। অত্যন্ত সুন্দর পরিবেশ, দেখতে বেশ চমৎকার। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।